নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল শর্ট অ্যান্ড সুইট। আজ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তো আবহাওয়াটা পুরো মেঘলা। আর আজ এদের পরীক্ষা ছিল, তাই সকালে আমার টিউশন পড়ানো ছিল। আমরা এখন স্নান করে রেডি হয়ে গেছি। তো বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি ফিস্ট, তাই জন্য পুরোটা বলে শেষ করার আগেই বুনি আমাকে হাসিয়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি বৌদিদের বাড়ি, সেখানেই সব আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আমার শুভ দাদা, আর ও সব বাজার ফাজার করতে গিয়েছিল। তো চলো দেখা যাক মায়েরা সব কি করছে। মায়েরা এখানে এখন বসে গেছে সব বানাতে, তরকারি কাটতে। তো দেখি এখন কি হচ্ছে এখানে। তো এদিকে এখন রান্নার কাজ শুরু হয়ে গেছে। কাঠের জালে উনুনে রান্নার স্বাদই আলাদা। সে যত বড় রেস্টুরেন্টেই তোমরা খাও, এর থেকে বেশি স্বাদ সেখানে পাওয়া যাবে না। তো এখন হচ্ছে বৌদি ভাইয়ের এন্ট্রি। বৌদি ভাই সবসময় হাসতে হাসতে এন্ট্রি করে, আর এদিকে সবাই মোটামুটি কাজে ব্যস্ত। মনোযোগ দিয়ে করবে, না না আরে ফিস্ট মানে কি তোমার খিচুড়ি দায়িত্ব না, তুমি বলো দেখি তুমি হাতা লাগবে। খিচুড়ি করবে সেই যে কোমরে গুজেতে কাপড়, না না খিচুড়ি সেই করবে যে গুজেতে কোমরে কাপড়। হয়েছে তা তুই ওখানে বাঁধতে তুমি দাঁড়া, না হবে না না খিচুড়ি হবে তো বাস। হাই কি করব তো এখানে এখন সব কাটাকাটি চলছে। তো তোমাদের সব বাড়িতেও কি এরকমভাবে ফিস্ট লেগেই থাকে আমাদের মতন? অবশ্যই জানিও কমেন্টে। বৃষ্টি হলে খিচুড়ি কার কার প্রিয় খাবার? খিচুড়ি তো প্রিয় খাবার আমার না হলেও সবাই মিলে খিচুড়ি ফিস্ট করে খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? তো চলো বাইরেটা তোমাদের একবার দেখিনি। বাড়ির সামনে এটা হচ্ছে রক্ষাকালী মন্দির, যেটা চৈত্র মাসে পুজো হয়। তার পাশে ওইদিকে একে একে সব মন্দিরই আছে। আমাদের বাড়ির কাছাকাছি বেশিরভাগ মন্দিরই অবস্থিত। তো এখানে বৌদিভাই লুকিয়ে লুকিয়ে রিল বানাচ্ছে। দেখো আমাকে দেখে ওর বানানো ক্যান্সেল হয়ে যাবে। আর বদ্দা এখানে একা একা আরামে ঘুমিয়ে যাচ্ছে, কারণ ওই সব দিকে কি হচ্ছে ওর সব পরোয়াই নেই। ও ঘুম নষ্ট করবে না কোনো মতেই। করা হচ্ছে খিচুড়ির মশলা। তো দেখে নাও কেমন করে করা হচ্ছে। যাই হোক, আজকের দিনটা আমাদের বেশ মজা করেই কাটছে। বৃষ্টি পড়ে বেশ আমাদের ভালোই হলো। আমাদের খিচুড়ির হাঁড়িটা একবার দেখে নাও কত বড়। তো আমাদের এত লোকজন আছে যে এত বড় খিচুড়ির হাঁড়ি অবশ্যই দরকার।
খিচুড়ি তৈরি হয়ে গেছে। এখন খিচুড়ি প্রায় একদম লাস্ট পর্যায়ে। আর ইসির আজকে পরীক্ষা ছিল, তো স্কুল থেকে বাড়ি চলে এসেছে। পরীক্ষা কেমন হয়েছে ও নিজেও জানে না, কিন্তু বাড়িতে এত লোক দেখে ওর প্রচুর আনন্দ। আর এখানে শেষদা খেতে বসে গেছে। এটা হচ্ছে আমার ননির বিশেষ স্টাইলে খাওয়া, কারণ মেজদা ওকে খেতে হেল্প করছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই।